जय जगन्नाथ फ्रेंड्स आपण मानंकु आमो चैनल को स्वागत आज एमे मेष राशि ठरु आरंभ करी मीन राशि पर्यंत आमो राशि चक्र रे थिबा 12 गोटी राशि रो संपूर्ण राशि फल विषय रे जानिबा एहा पूर्वरु सर्वप्रथमे पंचांग विषय रे जानिनेबा आज हेउछि जुलाई 17 तारीख शनिवार 2021 मसीहा आषाढ़ मास शुक्ल पक्ष कर्कट दुई दिन अष्टमी तिथि चित्रा नक्षत्र कन्या चंद्र निशांत 60 दंड ओह रात्र राशि ठारु आरंभ करी मीन राशि पर्यंत आम राशि चक्र रे थिबा 12 गोटी राशि रो भाग्य आज कोन दर्शाउछि प्रथमे जानिबा मेष राशि रो व्यक्ति विशेषक पई आजिर दिनटी किपरि कटिबो पारिवारिक परिस्थिति निश्चिंत भाबरे भलो रहिबो परोक्ष शत्रुता सामयिक बाधा मध्य सृष्टि करि पारे परिवहन तथा वाणिज्य व्यवसाय रु मध्य आज संतोषजनक सुफल प्राप्ति हेबो कला साहित्य संगीत क्रीडा तथा चलचित्र प्रभृति शुक्रंकर स्वप्रभृति प्रभावरु उन्नति देखिबा को मिलिबो ईर्षान्वित निज लोक माने आज आपणंक उपरे दाउ साजि पारंती शारीरिक सुस्थता मध्य आज अनुभव करिबे कोनोसी सुख समाचार मध्य सुनिबा को मिलि पारे गृहरे मांगलिक कार्य मध्य आज देखा देबो पारिवारिक जीवन शांतिपूर्ण रहिबो शिल्प वाणिज्य क्षेत्र रे मध्य कर्मचारी मानंकु भरोसा कले कोनोसी प्रकारर असुविधा आज हेबो नाही नुआ ज्ञान रो मध्य वृद्धि घटिबो प्रचुर धन लाभ मध्य घटी जीवो बाद विवाद रो परीक्षा प्रतियोगिता ओ माली मकदमा रो अवसाद घटिबो योजना मुताबक आज कार्य कले कोनोसी प्रकारर आपणंकर असुविधा हेबो नाही छात्र छात्री माने शिक्षा को उचित मन करी पाठ पढारे मनोयोग देबे आपणंक पई आज प्रतिकार हेउछि गोमातांकु किछि खाद्य दियंतु एहा करिबा द्वारा आपणंकर दिन आहुरी उज्ज्वलमय एवं शुभ सब्यस्त होई जीवो एबे जानिबा वृष राशिर व्यक्ति विशेषक पई आजिर दिनटी किपरि रहिबो कर्मक्षेत्र रे सहकर्मी को साहाज्य सहयोग करी आज आत्मसंतोष लाभ करिबे बंधुंकर युक्ति को ग्रहण करिबाकु आज बाध्य हेबे जहा कि आपणंक सकासे हितकर सब्यस्त होई जीवो कृतिका नक्षत्र रे परिवार रे पैतृक संपत्ति को केन्द्र करी आज टणाउटर देखा देई पारे अटके रहिथिबा निर्माणाधीन कार्य मध्य आज शेष पर्यायर पहुँचि जीवो उच्च पदस्थ कर्मकर्ता मानंकर कर्म उपरे आज आपणंकर नजर पड़ी पारे ऑफिस रे पड़िथिबा कार्य रे मध्य शुभ सूचना सुनिबाकु मिली पारे राजनीति रे उच्च प्रशंसित मध्य हेबे एवं सफलता मध्य आपणंकु प्राप्त हेबो भ्रमण प्रशासन प्रकाशन संगठन अनुसंधानमूलक कार्य रे मध्य आपण लाभ प्राप्ति हेबे युवक युवती मानंक माई मध्य विवाह करिवार सुजोग प्राप्ति हेबो दाम्पत्य जीवन रे मधुरता आसी जीवो प्रेमिक प्रेमिकांकर प्रेम संपर्क रे अधिक घनिष्ठता मध्य देखा देबो भूमि भवन वाहन मध्य आजिर दिन रे क्रय करिबे किंतु भूमि क्रय करिबा बेले आवश्यक कागजपत्र को भल भाबरे देखि बुझि विचारी रखिबे आपणंक पई आज प्रतिकार हेउछि दही मिठा खाई घरु बाहरंतु एहा करिबा द्वारा आपणंकर दिन आहुरी उज्ज्वलमय एवं शुभ होइ जीवो एबे जानिबा मिथुन राशि व्यक्ति विशेषक पई आजिर दिनटी किपरि सब्यस्त हेबो आर्थिक दिगरु आज आपण उपकृत हेबे एवं बकेया मध्य आज पाइपारती कर्मक्षेत्र रे नूतन कर्मसंस्थान पई मध्य आज आपणंकर मनबळी जीवो अन्य मनस्कतार संजोग ने बंधु माने आज आपणंकु असुविधा रे पकाई पारंती पुनर्वसु नक्षत्र रे व्यवसाय परिवहन एवं वाणिज्य क्षेत्र रे आज आपणंकु उच्च फल प्राप्ति हेबो सामाजिक कार्य रे सफलता एवं मान सम्मान मध्य वृद्धि पाइबो विद्या क्षेत्र रे मध्य शुभ जोग एवं प्रतियोगितामूलक परीक्षा रे मध्य आज आपण सफल हेबे कला शिक्षा एवं धर्म साहित्य प्रति मध्य आज आपणंकर रुचि बुद्धि पाइबो बंधुंक सहजरे केतेक समस्यार मध्य आज समाधान होइ जिवो बाद विवाद परीक्षा प्रतियोगिता माली मकदमा एवं साक्षात्कार रे मध्य आज आपण सफल हेबे पारिवारिक क्षेत्र रे बुझामणा ठीक रहिबो नूतन कार्य आरंभ करबा पूर्वरु हातमापी चाखंडे चलिबा आपणंक पई आवश्यक सब्यस्त हेबो कार्यरे बाधा आसिले मध्य कार्यपूर्ण आज होइ जीवो स्वास्थ्यरे अवनति हेतु मन विचलित हेबो एवं चिंताग्रस्त मध्य आज आपण सब्यस्त हेबे आपणंक पई प्रतिकार हेउछि कुकुरकु किछि खाइबाकु दियंतु एहा करिबा द्वारा आपणंकु शुभ फल अवश्य प्राप्ति हेबो एबे आसंतु जानिनेबा
কর্কট রাশি ব্যক্তিঙ্কর পাই আজির দিন কিপরি সাব্যস্ত হেব। স্বাস্থ্য প্রায়তঃ আপনকর ভালো রহিবা সাঙ্গকু কল্পনা বিলাসী মধ্যে হই পারন্তি। পারিবারিক ক্ষেত্রে দীর্ঘদিনর আশা ফলবতী হেব। ঘরে নথিবা সময়রে কোনসি শুভ খবর পাই মধ্যে বিস্ময় প্রকাশ করি পারন্তি। পুষ্য নক্ষত্রে সহকর্মী মানকর উপদেশ শুনি মনরে বিরক্তি ভাব মধ্যে অনুভব করিবে। জাগা জমি গৃহ উপকরণ মধ্যে আজি ক্রয় করিবে। নূতন কর্মপ্রাপ্তির মধ্যে সুযোগ প্রাপ্তি হয়ে যাব। প্রমোশনর সুযোগ পাই মধ্যে খুশি হয়ে যাবে। কার্যক্ষেত্রে সুখ সম্পত্তির বৃদ্ধি পাইব। উচ্চ সম্ভাবনার আশা আকাঙ্ক্ষাকু লাভ করি মানসিক শান্তি মধ্যে আজি পাইপারিবে। যাত্রার ভোগ বিলাস এবং আনন্দময়ের দিনটি আজি আপনার কটে যাব। ধৈর্য ও সহনশীলতা যোগ ধৈর্য প্রাপ্তি হব। সামাজিক পতিয়ারা অবনত রহব। আয় উপার্জন মধ্যে কহিবাকু গেলে আজি আপনার বৃদ্ধি পাইব। সমস্ত প্রকারের গুরুত্বপূর্ণ নিষ্পত্তি নেলে ব্যবসায়ের অচানক ধন প্রাপ্তি হব। রাজনীতির সুখ সম্বাদ পাই দূরযাত্রার মধ্যে সফল হবে। আপনার পাই আজি প্রতিকার হেউছি মা মঙ্গলাঙ্কর দর্শন করন্তু। এহা করিবা দ্বারা আপনার দিন আহুরি উজ্জ্বলময় হব। এবে আসন্তু জানি নেবা সিংহ রাশির ব্যক্তিবিশেষ মানঙ্ক পাই আজির দিন কিপরি রহিব। কর্মক্ষেত্রে ধীর পাণি পথর কাটিবা নীতিরে কার্য করি আজি অভিলাষিত জিনিসকু মধ্য হাসল করিবে। সামাজিক স্তরের মধ্যে সম্মান লাভ করিবার যোগ রহিছি। পূর্ব ফাল্গুনী নক্ষত্র হইতিবারু সভা সমিতিরে মধ্যে অপ্রিয় সতকথা কই আজি বিরোধী হই পারন্তি। বন্ধু মানে মধ্যে আবশ্যক সহযোগ করিবে। স্বাস্থ্য ঠিক রহিব। দূর যাত্রার মধ্যে সফল হেবে। আবশ্যক অর্থাৎ সুচারু রূপে আপনার কার্য সম্পাদন হব। ব্যবসায়ের প্রসার প্রচারের আশাতীত লাভ প্রাপ্তি হব। রাজনৈতিক ক্ষেত্রে মধ্যে পুরোনা সমস্যার সমাধান করে আজি বিজয়ী হয়ে যাবে। পারিবারিক ক্ষেত্রে সাধারণ চলনি কথিত রহব। জাগা জমি গৃহ উপকরণ মধ্যে আজি ক্রয় করে পারন্তি। বন্ধু মিত্র মানকর সহযোগ প্রাপ্তি এবং ধন সম্পদ বস্ত্রভূষণ আজি আপনার লাভ প্রাপ্তি হব। বিদ্যা ক্ষেত্রে মধ্যে আত্মবিশ্বাস আপনার বৃদ্ধি পাইবা সহ দূর যাত্রার মধ্যে সুযোগ প্রাপ্তি হয়ে যাব। দাম্পত্য জীবন আনন্দদায়ক সাব্যস্ত হয়ে যাব। আপনার পাই প্রতিকার হেউছি তুলসী মূলর মাটিকু ধারণ করন্তু। এহা করিবা দ্বারা আপনার দিন আহুরি উজ্জ্বলময় হব। এবে আসন্তু জানি নেবা কন্যা রাশি ব্যক্তিবিশেষঙ্ক পাই আজির দিনটি কিপরি রহিব। লক্ষ্য হাসল করিবা পরিপ্রেক্ষীরে মিঠা কথা কহি বন্ধুমানঙ্কু আজি আপন আপনার করিবে। অন্যমানঙ্কর মতকু অগ্রাধিকার দেই কার্য কলে অপেক্ষাকৃত সফলতা মধ্য প্রাপ্তি হেব। পুরাতন রোগ ঋণ এবং পরোক্ষ শত্রুতা যোগ ব্যস্ততা রহিবাকু আজি আপনঙ্কু পড়ি পারে। পরিবাররে মনমালিন্য এবং আর্থিক সংকট মধ্য দূরেই যাব। ব্যবসায়ের কম পরিশ্রমরে আশাজনক ফল প্রাপ্তি হেব। উচ্চ অধিকারী এবং সহকর্মী মানে মধ্য কর্মক্ষেত্রে সহযোগ করিবে। আশা করুথবা খবর পাই আজি আপন খুশি হয়ে যাবে। বুদ্ধিমতা কারণরু কিছি অর্থ মধ্য আজি আপনকু লাভ হেব। দাম্পত্য জীবন আনন্দদায়ক সাব্যস্ত হেব। রাজনৈতিক ক্ষেত্রে বিপদ সংকুল আজি আপনক পাই টলি যাব। আকস্মিক অর্থ লাভ সুনাম প্রাপ্তি সম্মান লাভ বাসস্থান বা যানবাহনর নবীকরণ মধ্য আজি করি পারন্তি। ধর্মকর্ম ক্ষেত্র প্রতি মধ্য আজি আপন মন বলাইবে। নূতন বন্ধুঙ্ক পাই মধ্য আজি খুশি হেবে। আপনক পাই আজি প্রতিকার হেউছি হনুমানজীঙ্কর দর্শন করন্তু এবং হনুমান চালিসা পাঠ করন্তু। এহা করিবা দ্বারা আপনকর দিন আহুরি উজ্জ্বলময় হেব। এবে জানিবা তুলা রাশি ব্যক্তিঙ্ক পাই আজির দিন কিপরি রহিব। অন্য দ্বারা আজি আপন প্রভাবিত হয়ে ভুল মার্গর অনুসন্ধান কলে অসুবিধার সামনা করিবে। কর্মক্ষেত্রে ভুল খবর পাই সামাজিক ভাবে বিব্রত হয়ে পারন্তি। সামরিক বন্ধু সাহায্যর প্রতিশ্রুতি দেবে যাহাকি আপনার কার্যকু আসিব।
जेते अधिक परिश्रम करिवे सेते अधिक लाभ मध्ये आपणकु प्राप्ति हेबो। पारिवारिक क्षेत्र रे संतोष मध्ये देखा देबो। विभिन्न दिगरु सहाय्य सहयोग मध्ये प्राप्ति हेबो। मांगलिक कार्य रे मध्ये आज आपण जोग दे पारंती। संपर्कीय बंधुंकर सहाय्य सहयोग भी प्राप्ति हेबो। आर्थिक दिगरु लाभ नहले मध्ये व्यय कम हेबो। पुराणा निवेश मध्ये आज आपणकु लाभ देबो। दाम्पत्य सुखरे भी मधुरता देखा देबो। अधिक घनिष्ठता मध्ये दाम्पत्य जीवन रे देखिबाकु जीवो। व्यवसाय और वाणिज्य कारोबार पई मध्ये आज आपण चिंतित रही पारंती। कर्मक्षेत्र रे सुजोग पाइले मध्ये सद व्यवहार करिबा आपणको पई कष्टदायक सब्यस्त होई पारिबो। ভাবনীতি মধ্যে আজ আপনার ক্ষুণ্ণ হব। আপনার আজ প্রতিকার হচ্ছে কিন্নর মানুষ কিছু অর্থ সাহায্য করতু। করা দ্বারা আপনার দিন আহরি উজ্জ্বলময় হব। এবে আসন্তু জানি নেবা বিছারাশির ব্যক্তিবিশেষঙ্ক আজির দিনটি কিপরি রহিব। অনুরাধা নক্ষত্র আগামী সময়ের কাজ সকাশে প্রস্তুতি আরম্ভ করে পারন্তি। বন্ধুঙ্ক অসংযত কার্যকলাপ আপনার পাই সমস্যাকু বড়াই পারে। কর্মক্ষেত্র কিংবা যাত্রা সময়ের অন্যমনস্কতার কেতেক ভুল মধ্যে আজ আপনার করে পারন্তি। জমিজমা সম্বন্ধীয় বিবাদীয় পরিস্থিতি ভিন্ন রূপ নেবার মধ্যে সূচনা রয়েছে। সরকারি সাহায্য পাইবা পাই চেষ্টা করিবে। গুরুজন এবং উচ্চপদস্থ ব্যক্তিঙ্ক ঠারু সম্মান মিলিব। কর্মক্ষেত্রে মধ্যে আয় বৃদ্ধি পাইব। পরিবারে যেতে সবু সমস্যা থিলে মধ্যে শান্তি আজি আপন অনুভব করিবে। ব্যবসায়ে নানা প্রকারর সুবিধা সুযোগ প্রাপ্ত হেব। পরীক্ষা প্রতিযোগিতা ক্ষেত্রে বিজয়ী হয়ে হসখুশিরে আজির সময়কু বিতাইবে। আয় উপার্জন প্রতি মধ্যে সংকট সৃষ্টি হেব নাহিঁ। আনুষ্ঠানিক কার্য হাসল করিবা সকাশে বন্ধুঙ্ক সাহায্য উপরে আজি আপন নির্ভর করিবে। নূতন কার্য আরম্ভ করি বিলম্ব আজি আপনক কার্যরে হেব। আপনক পাই আজি প্রতিকার হেউচি হনুমান চালিসা পাঠ করন্তু। এহা করিবা দ্বারা আপনকর দিন আহুরি উজ্জ্বলময় হেব। এবে জানিবা ধনুরাশি ব্যক্তিবিশেষঙ্ক পাই আজির দিনটি কিপরি রহিব। অধিকাংশ সময় মানসিক অবসাদ বৃদ্ধি পাইবা যোগু কোনসি কার্য আপনকর উৎসাহপ্রদ হেব নাহিঁ। স্বাস্থ্য সম্বন্ধিত সমস্যা মধ্যে মানসিক অসুস্থতার অন্য এক কারণ হয়ে পারে। পূর্বশাড়া নক্ষত্রে কর্মক্ষেত্রে সমস্ত সমস্যার সমাধান হয়ে যাব। আলোচনা স্থলরে অপমানজনক স্থিতির মধ্যে আজ আপনার সহসা রক্ষা পাই যাবে। শত্রু মানে আপনার দূরেই যাবে। উচ্চপদস্থ ব্যক্তিঙ্ক ঠারু সম্মান প্রাপ্তি হেব। কর্মক্ষেত্রে পদোন্নতির সূচনা পাইবা সহ সুখ সম্পত্তি মধ্যে লাভ প্রাপ্তি হেব। অচানক ধনপ্রাপ্তি জমি এবং উচ্চস্তরীয় বাহন মধ্যে আজ আপনার ক্রয় করে পারন্তি। সহকর্মী মানঙ্ক সহ বাদ বিবাদর অবসান ঘটিব। লক্ষ্য পূরণ হেবারে মধ্যে কোনসি অসুবিধা আজ হেব নাহিঁ। ব্যবসায় সম্বন্ধীয় জরুরি কার্য পাই আজ মধ্যে আপনার যাত্রা করিবাকু পড়ি পারে। নূতন ব্যবসায় যোজনার শিলান্যাস কলে তাহা দীর্ঘস্থায়ী হেব। প্রেমিক প্রেমিকা মানে প্রেমপত্রে আজ সফল হেবে। অনেক প্রকারর কার্যরে পূর্ণ প্রাপ্য মধ্যে আজ আদায় হয়ে যাব। আপনক পাই আজ প্রতিকার হেউচি পক্ষীমানঙ্কু মুগদানা খাইবাকু দিয়ন্তু। এহা করিবা দ্বারা আপনকর দিন আহুরি অধিক শুভ ও মঙ্গলদায়ক সাব্যস্ত হয়ে যাব। এবে জানিবা মকর রাশি ব্যক্তিবিশেষঙ্ক পাই আজি দিনটি কিপরি রহিব। পরিবারে ভুল বুঝামণারু অশান্তিকর পরিবেশ সৃষ্টি হেব। আকস্মিক ভাবে আজ আপনার ভ্রমণ সুযোগ লাভ করিবে এবং অধিকাংশ সময় আলোপ আলোচনার কটাইবে। ধনিষ্ঠা নক্ষত্রর ব্যবসায়িক ক্ষেত্র মধ্যম প্রকারর রহিব। সহনশীলতা গুণ পাই আজ সামাজিক স্তরে মধ্যে আপনার প্রশংসিত হেবে। সহকর্মী মানঙ্ক সহিত শত্রুতা মেটে যাওয়া ফলরে কর্মক্ষেত্রে মধ্যে প্রশংসিত হেবে। মিষ্টান ভোজন উচ্চ আশা পূরণ হেব। উচ্চ সম্মান পাই মধ্যে মানসিক স্থিরতা দেখা দেব। রাজনীতিরে মধ্যে আজ প্রশংসিত হেবে। বাদ বিবাদ মালিমকদ্দমা প্রতিযোগিতামূলক পরীক্ষা এবং সাক্ষাৎকারে মধ্যে আজ আপনার কৃতকার্য হেবে। নূতন বন্ধুঙ্ক পাই মধ্যে আজ আপনার খুশি হয়ে যাবে। প্রেমিক প্রেমিকা মানঙ্কর প্রেম প্রসঙ্গে মধ্যে আজ মধুরতা আসিযিব। ছাত্রছাত্রী মানে সাংগসাথীঙ্ক সহ মৌজ মজলিসে আজ
আজি ব্যস্ত রহবে সময় অনুকূল হলে কার্য পূরণের আজি বিলম্ব হয়ে পড়ে আপনার আজি প্রতিকার হচ্ছে প্রভু হনুমান দর্শন করতু করা দ্বারা আপনার দিন আহরি উজ্জ্বলময় হব এবে জাঁবা কুম্ভরাশি ব্যক্তিবিশেষের আজির দিনটি কিপর সাব্যস্ত হব পরিবার আবশ্যকতা পূরণ করা সকাশে ধার উদ্ধার করা আজ আপনার পড়ি পড়ে শিক্ষার সফলতা আজ আপনার লাভ করবে এবং প্রশংসিত আজ আপনার হয়ে পড়তে সামাজিক স্তরের দীর্ঘদিন চিন্তা করুবা কার্যটি আজ আপনার হঠাৎ হয়ে যাব পূর্বভাদ্রব নক্ষত্র নিচমনা ব্যক্তি দ্বারা আজ আপনার প্রভাবিত হবে ও অসম্মানিত হয়ে পড়তে সমস্ত কার্যর সমাধান হয়ে যাব বস্ত্র আভূষণ গ্রহণ আজ ক্রয় পড়তে বাণিজ্যিক ক্ষেত্রে প্রতিদ্বন্দ্বিতার উন্নতমালার ফলপ্রাপ্তি হব পতি পত্নী মধ্যে মধুর সম্পর্ক আজ আপনার দৃঢ় হব কর্মক্ষেত্রে উপরিস্থ অধিকারী সাহায্য সহযোগ পাই সহযোগী মানে সহযোগ করা ফলরে সামাজিক প্রতিষ্ঠা মান সম্মান আজ আপনার বৃদ্ধি পাইব পারিবারিক সমস্যার সমাধান করে আজ আপনার শান্তি পাইবে প্রেমিক প্রেমিকা মানকর প্রেম প্রসঙ্গে মধুরতা আসি যাব যাত্রার কার্যক্রম মধ্যে আজ আপনার বদলি যাব ধান দৌড় অধিক হলে আজ আপনার লাভপ্রাপ্তি হব আপনার আজ প্রতিকার হচ্ছে পক্ষী মানুষ কিছু দানা খাইবা দিওন্তু এহা করিবা দ্বারা আপনার দিন আহুরি উজ্জ্বলময় হব এবে জাঁবা মীন রাশি ব্যক্তিবিশেষের আজির দিনটি কিপর রহব কর্মক্ষেত্রে কূটনীতি বলরে কার্য সাধন করবে কলা সাহিত্য তথা সামাজিকতা ক্ষেত্রে আশা আপনার পূরণ হয়ে যাব উত্তর ভাদ্রব সকাশে ঈশ্বরপরায়ণ বিরোধী কক্ষ ও সক্রিয় হয়ে পড়তে প্রত্যেক স্তরের শুনা কথা বিশ্বাস কলে অসুবিধার আজ আপনার সম্মুখীন হয়ে পড়তে কর্মচারী মানে উত্তম কাজ করে প্রশংসা লাভ করবে কৌশি গুরুত্বপূর্ণ কর্ম নিয়ে অর্থ সম্পর্কিত যুক্তিতর্ক কলে আজ আপনার সফলতা প্রাপ্ত হব এবং আজ আপনার উৎসাহ হবে কর্মনিযুক্তি ক্ষেত্রে সফল হবে পারিবারিক সমস্যা সমাধান হয়ে যাব এবং বন্ধুঙ্কর সমাগম হব মালি মকদ্দমার নিজের পক্ষ সপক্ষ রহব ব্যবসায়ের প্রসার প্রচার করে বড়াইবাকু আজ আপনার মন বলাইবে দক্ষতা অর্জন করবে বিদ্যাক্ষেত্রে প্রশংসা প্রাপ্তি হব রাজনৈতিক ক্ষেত্রে প্রসিদ্ধি সামাজিক স্থিতি মানসিক সম্মান আত্মবিশ্বাস বৃদ্ধি পাইব কৌশি অচিহ্না ব্যক্তি আজ আপনার সাহায্য করবে আপনার আজ প্রতিকার হচ্ছে কৌশি লালি রঙর গাইক পেট পুরা ঘাস খাইবা দিওন্তু এহা করিবা দ্বারা আপনার দিন আহুরি উজ্জ্বলময় হব তেবে ফ্রেন্ডস আজ আপনার জাঁলে মেষঠারু মীন পর্যন্ত সম্পূর্ণ বারোটি রাশির রাশিফল বিষয়ে আশা করুছি ভিডিওটি ভাল লাগি ভিডিও ভাল লাগলে লাইক করন্তু অন্য মানক সহ শেয়ার করন্তু এবং এইভাবে ডেলি ভিডিও দেখিবা পাই আমো চ্যানেলকু সাবস্ক্রাইব করন্তু আপনার দিন শুভময় হেউ।